কিছুদিন আগে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলায় আহত ফিলিস্তিনিদের একটি ছবি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ছবিটি সে বছর ওয়ার্ল্ড প্রেস ফটো অ্যাওয়ার্ড জিতে নিয়েছিল। আজকে শ্যালম বোম্বে নামে বোম্বের ইহুদিদের নিয়ে নির্মিত একটি তথ্যচিত্র বিষয়ে খোঁজ করতে গিয়ে মোশি হোলসবার্গ নামের এই শিশুর ছবিটির দিকে আমার চোখ আটকে যায়। সে দেখতে অনেকটা আমার ছোট্ট গগনের মতো। মোশির মুখে দুঃখের ছাপ দেখে আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। ছবিটি তার পিতামাতার শেষকৃত্য অনুষ্ঠানের দিনে তোলা, 2008 সালের 26শে নভেম্বর। বোম্বেতে সন্ত্রাসী হামলার সময় ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়ের জন্য তাদের উপর আক্রমণ চালানো হয়। 2009 সালেই ছবিটির ওয়ার্ল্ড প্রেস ফটো অ্যাওয়ার্ড পাওয়া উচিত ছিল। মাত্র 2 বছর বয়সেই পিতামাতাকে হারিয়ে মুশি এতিম হয়ে পড়ে। ছবিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম কারণ বাংলাদেশও সম্প্রতি এই ধরনের অন্ধকার সময়ের ভেতরে এসে পড়েছে। স্বার্থ উদ্ধারে রাজনৈতিক দলগুলো সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা চালাচ্ছে। ক্ষমতা লিপ্সায় সংখ্যাগুরুরাও নিজেদের তাদের কাছ থেকে আলাদা করে নিচ্ছে। কিন্তু আমরা চাইলেই এই অবস্থার পরিবর্তন ঘটাতে পারি। আমরা নিশ্চয়ই অসহায় না। আমাদের ভেতরে আছে সৃষ্টিশীলতা, আলো আর প্রেমের মহাজাগতিক শক্তি। আক্ষরিক ভাবেই নক্ষত্র দিয়ে তৈরি আমরা। জগতের সঙ্গে সুসঙ্গতি রক্ষা করাই আমাদের মৌলিক প্রবণতা। আমরা চাইলেই এই উন্মত্ততা থামাতে পারি। আমরা এই উন্মত্ততা থামাব। বলো আমি তুমি, তোমার আমার কোনো ভিন্নতা নেই। সূর্যের আলোয় যে ধুলিকণা আর ওই গোল সূর্য, দুটোই আমি। ধুলিকণাদের আমি বলি থাকো, সূর্যের চারপাশে ঘুরতে থাকো। আমি ভোরের শিশির আর সন্ধ্যার নিঃশ্বাস, গাছের শাখায় আমি দুলে ওঠা হাওয়া, পাথুরে তীরে আছড়ে পড়া সাগরের ঢেউ। আমি জাহাজের মাস্তুল, হাল কান্ডারি আর তলানি, যে প্রবাল শ্রেণীর উপরে স্বচ্ছ জলে সে ভেসে চলে, তাও আমি। পোষা কাকাতুয়া ডালে নিয়ে আমি একটা গাছ, তার নীরবতা চিন্তা এবং কণ্ঠস্বর। বাঁশির শরীরে সুরের প্রবাহ আনে যে বায়ু, অথবা পাথরে স্ফুলঙ্গ ধাতব ঝলকানি, আমি তাই। মোমবাতি এবং তার চারপাশে আগুনের লোভে ঘুরতে থাকা পতঙ্গ, দুই আমি। গোলাপ এবং খুশবুতে হারিয়ে যাওয়া বুলবুলি, আমি জীবনের সকল বিধান, ঘূর্ণিত ছায়াপদ, বিবর্তিত মেধা, জীবনের উত্থান ও তার পতন, যা কিছু আছে এবং যা কিছু নেই, তুমি যে জালালউদ্দিনকে চেনো,
সব কিছুর ভেতরে থেকেই আমি। বলে ওঠো আমি কে, বলে ওঠো আমি তুমি।